আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। সো আমি অ্যাকচুয়ালি সৌদি আরবের টেমু থেকে অ্যাকচুয়ালি প্রচলিত যে ওয়েবসাইটটি, সেখান থেকে অনেক কিছু অর্ডার করছিলাম। অ্যাকচুয়ালি দেখানো হবে কী কী অর্ডার করছি। যে সেটা সে আমাকে কল দিয়ে বললো যে অ্যাকচুয়ালি সো সে এসে পড়েছে, আরবিতে বললো এসে পড়েছে। সো অ্যান্ড আমি সেগুলো আর কি রিসিভ করার জন্য যাচ্ছি অ্যান্ড তাকে লোকেশন পাঠিয়ে দিছি। আমি আর কি একটা জায়গায় যাব। সো আর কি একটি সেফ জোনের রিকোয়েস্টটা মানে কি লোকেশনটা পাঠাইছি যাতে সেও আসে অ্যান্ড আমি এই জিনিসগুলো রিসিভ করতে পারি। সো বাকিগুলো আপনাকে ভিডিওতে দেখানো হবে। সো গাইস ততক্ষণ পর্যন্ত থাকুন সাথেই। সো গাইস হাঁটতে হাঁটতে রাস্তাটা পার হয়ে এসে পড়লাম আপনার সামনে স্টারবাকস আর একটি পেট্রোল পাম্প। সো যাবো এখন আপনার এসএনবিতে, কারণ হচ্ছে যে আমি যে আপনার অর্ডার করছি অ্যাকচুয়ালি সেটা অ্যাকচুয়ালি আমি আপনার ক্যাশ অন ডেলিভারি দিয়েছি। সো আমার কাছে ক্যাশগুলো নেই সবগুলো, যেহেতু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সো আমি ব্যাঙ্ক থেকে তুলবো, সামনে এসএনবি দেখা যাচ্ছে। সো যাই হোক, আমি সে এসএনবিতে যাবো অ্যান্ড আগেই আমি বলে দিয়েছি যে কীভাবে আপনার এসএনবি থেকে টাকা তুলতে হয়। সো গাইস এসএনবির সামনেই আছি, যাবো ভিতরে গিয়ে দেখাবো অ্যাকচুয়ালি কীভাবে টাকা তুলতে হয় অ্যান্ড তারপর আপনারা অবশ্যই দেখতে পারবেন। আগেই আপনাদের অনেক ভিডিও ছিল। সো যাচ্ছি এখন এসএনবি। ও সরি, এটা বারবার ভুল করা হয় আমার। সো এখান থেকে টাকা তুলবো। সো কার্ডটা বের করে নিলাম অ্যান্ড আমার অ্যাকচুয়ালি এটা এসটিসি ব্যাংকের কার্ড, কিন্তু এটা আসলে এসএনবির আপনার কী বলে এটাকে এটিএম। যাই হোক, কিন্তু আগেই বলেছি যে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে আপনি টাকা তুলতে পারবেন। তো পিন নাম্বার দিতে হবে, দিলাম, এন্ট্রি হয়ে গেল অ্যান্ড কত টাকা তুলবো দেখি, লিখবো এখানে 115 রিয়ালের মতো তুলি, বাকিগুলো আমার কাছে ক্যাশ আছে। নো সরি, 100 উঠবে না। সো যাই হোক, 100ই উঠাই। ঝামেলা করে আর কি। সো টাকা কোথা দিয়ে আসবে দেখি, টাকার আওয়াজ শোনা যাচ্ছে। আপনাকে কার্ডটা ব্যাক করে দিল অ্যান্ড ক্যাশটা এসে পড়লো। তো এটা হচ্ছে সৌদির 100 রিয়াল। তো টাকাটাও নতুন। যাই হোক, বাকিগুলো ভিডিওতে পরে দেখানো হবে। তো এখন আমি চাই লোকেশনে, না হলে আমার দেরি হয়ে যাবে। সো সাথেই থাকুন গাইস। সো অ্যাকচুয়ালি গাইস এই ছিল আপনার এসএনবি ব্যাংক থেকে আপনার টাকা তোলার যে প্রক্রিয়া। সো এখন বিশাল বড় হবে, দেখতেই পাচ্ছেন। রাস্তাটা পার হওয়া খুব বেশি টাফ, কারণ গাড়ি খুব বেশি স্পিডে আসে। অ্যান্ড যাই হোক, পার হবো অ্যান্ড দেন সেই লোকেশনে যাব। যাওয়ার পর আপনার যে ব্যাপারে বলছিলাম সেগুলো জানানো হবে। আপাতত রাস্তাটা পার হই। সো গাইস ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি পার্সোনালি খুব ইন্ট্রোভার্ট টাইপের, বাট ভিডিও করতে সব কিছু বলা যায় না অ্যাকচুয়ালি, কারণ হচ্ছে যে মানুষ হা করে তাকায় থাকে পাশে। সো এই কারণে একটু আনইজি লাগে। তো সব কিছু আসলে সব দেখা যায়, বলা যায় না। সো যাই হোক, তারপরেও বলার ট্রাই করি। তারপরেও বাকিটা আপনারা হয়তো বুঝে নেবেন যেহেতু নতুন। সো অনেকেই থাকে যে সবার সামনে কথা বলতে লজ্জা পায় না। তো লজ্জা না অ্যাকচুয়ালি, বাট কেমন জানি আনইজি একটা ফিল হয়। সো দ্যাটস ওয়াই আসলে সব কিছু বলা যায় না। যাই হোক, সামনের ভিউটা খুব অস্থির অ্যান্ড এটা একটি লেডিস জিম অ্যান্ড নিচে অনেকগুলো আপনার কী বলে এটাকে রেস্টুরেন্টস আছে আশেপাশে, যেটা ডেভেলপ এরিয়ার সামনে ডারবেরি স্টেশন। তো যাই হোক, এগুলো বললে লাভ নেই, এগুলো নিয়ে অন্য ভিডিও করা যাবে, অথবা আমার আগেও ভিডিও আছে, বাকিটা আপনারা চ্যানেলেই দেখে নিন। সো গাইস অ্যাকচুয়ালি সে এসে পড়েছে, বলছিল সে আসবে আপনার দুপুর টাইমে, কিন্তু এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো সে আমাকে কল করলো অ্যান্ড ছবিও পাঠালো। আমি যাই আপাতত, তারপর আপনাদের জানাচ্ছি। সো মেবি এটা ইয়াল্লা। আলহামদুলিল্লাহ। انت كلم انت صبح انت يجي صبح
বাংলাদেশি বুঝাই যায় না, দেখছেন? সো দেখতেই পারলেন যে বাংলাদেশি। আলহামদুলিল্লাহ। ওয়েট, কত? ওকে। তো তার আরবি এতই সুন্দর যে বুঝাই যায় না যে সে বাঙালি, তাই না? কয় বছর ধরে ভাই? ভাই 24 বছর, আমার অলরেডি চলতেছে 24 বছর। তো আল্লাহ হাফেজ। তো আমার বয়সে সৌদি আরব থাকে, তার আরবি ভালোই হবে। সে আমাকে দেখে বুঝে গেছে যে বাঙালি কিনা। অ্যান্ড এই ছিল পার্সেল। সো গাইস, এটা ওপেনিং করব, দেখা যাবে যে কি। সো গাইস, অ্যাকচুয়ালি যা অর্ডার করছিলাম সেগুলো এখানে আছে। অ্যান্ড আমি ভিডিও করতে করতে অ্যাকচুয়ালি দেখিও নাই যে জিনিসগুলো আমার কিনা, বাট হ্যাঁ দেখাই যাচ্ছে আমার। তো দেখতেই পাচ্ছেন ইয়াসিন আরাফাত। অ্যান্ড এখন আমি এটাকে আনবক্স করবো। তো আনবক্সিংয়ের জন্য, যাই হোক, আনবক্সিংয়ের জন্য বক্স থাকে, কিন্তু এটা একটা যদিও কিস মিন আপনার যে বলা হয় পলিথিন। সো যাই হোক, এটাকে এখন আনবক্সিং করব, দেখি কি আছে এটার মধ্যে। তো এত সুন্দর করে প্যাকিং খোলার অভ্যাস কোনো সময় ছিল না, বাস এভাবে সবসময়। সো থাকবে কি আর, যে আমি অ্যাকচুয়ালি অর্ডার করছি তাই থাকবে, তাই না? তারপরও আপনাদের দেখানোর জন্য আর কি করি। সো ফার্স্ট অফ অল ছিল এটা একটি আপনার ইনহেলার মতো রুমে হিউমিডিফায়ার। সো এটা আমি ইউজ কীভাবে করে সেটা আপনাদের দেখাবো পরে, বাট এখন আপাতত দেখুন জিনিসটা। এটা অ্যাকচুয়ালি রুমের ভিতরে রাখার জন্য সুন্দর একটি ড্রিম লাইট, যেহেতু আমি একা থাকি রুমের মধ্যে। সো ভাবলাম এটা দিয়ে আপনাদের মানে থাকলে রুমটা একটু আলোকিত থাকবে রাত্রে ঘুমানোর সময়, অনেক সময় এই আর কি। সো আমি অ্যাকচুয়ালি টেমু থেকে প্রায় জিনিস কিনি, তো ভিডিও করা হয় না, তাই না? কিন্তু এবার ভাবলাম ভিডিও করি। সো দ্যাটস ওই ভিডিওটা করা। অ্যান্ড এখানে 3টা রুমাল ছিল। অ্যান্ড রুমালগুলো এগুলো বলা হয় হিপহপ রুমাল, লাল, কালো অ্যান্ড হোয়াইট, আই মিন রেড, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। সো এটা মাথায় আপনার যেহেতু চুল বড় করতেছি, চুল দ্যাটস ওয়াই। অ্যান্ড একটি ক্যাপ, যেহেতু আমার নাম আরাফাত, সো প্রথম অক্ষর দিয়ে এ দিয়ে একটি ক্যাপ। অ্যান্ড আরেকটি লেদারের ক্যাপ ছিল, যেটা এই ক্যাপটা অনেক সুন্দর লাগতেছিল। ভাবলাম হ্যাঁ, সামনে থেকেও সুন্দর, পড়লে আমি আপনাদের অবশ্যই দেখাবো। তো যাই হোক, ক্যাপ, 2টা ক্যাপ। অ্যান্ড এই যে একটি মোবাইলের ব্যাক কাভার, যদিও আমার আইফোনে বর্তমানে যে কাভারটা চলতেছে সেটাও এইখান থেকে টেমু থেকেই দিছিলাম আগের বার, আপনারা দেখুন। অ্যান্ড একটি বেল্ট। তো যদিও আমার বেল্ট আছে, বাট আরেকটি বেল্ট নেওয়ার রিজন হলো যে অনেক সময় প্যান্ট পরি, মানে বেল্ট তো লাগে ছেলেদের। তো এই কাপড়ের বেল্টগুলো ছোটোবেলা পরতাম, তো আমার দেখে মনে হলো যে অর্ডার করি। আই মিন টুকটাক অর্ডার যায় আর যেভাবে করে। সো এটা হচ্ছে, এটা না বলি কি আপাতত, পরে বলা যাবে, একটা সিক্রেট। অ্যান্ড একটি চশমা। অ্যান্ড যেহেতু আমি সানগ্লাস ফ্রিক, সো সানগ্লাস অর্ডার করি প্রায়। আমার বাসায় মনে হয় কতগুলো, অভাব নেই, গুনতে হবে, সানগ্লাস জমে গেছে। যাই হোক, অ্যান্ড এটা হচ্ছে আপনার, এটা মেয়েরা চিনবে বেশি, মানে এটা হচ্ছে বরফ, ফেসে বরফ ঘষার জন্য যে মেশিনটা, সেইটা অ্যাকচুয়ালি এটাকে আইস রোলার বলা হয়। হ্যাঁ, আইস রোলার। তো আরও যা যা আছে, আরও আছে যে আপনার, এটা ছিল আপনার হিপহপ রিং, আই মিন ডলারের মতো থাকে। সো যাই হোক, রিংটা দেখুন, জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে। সো এটা ছিল হিপহপ রিং, যেহেতু আমার রিং পছন্দ। আর অ্যাকচুয়ালি এমন না যে এগুলো আমার নিত্য প্রয়োজনীয় জিনিস, আমি জাস্ট অর্ডার করছি, মানে তেমনিতে ভালো লাগলো অর্ডার করি, কখন আমাজনে করি। নেক্সট টাইম আমাজনের প্রোডাক্ট দেখাবো। তো যাই হোক, মানে আজ এটা বসে থাকলে যা হয় সেইরকমই হয়েছে, বেশি কিছু না। ও, আরেকটা ছিল চাবির রিং। সো এই জিনিসটা ভালো লাগতেছে আমার হাতে পেয়ে, কেননা হচ্ছে চাবির রিং তো দরকারি, যদিও আছে একটি, ওটার মধ্যে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই নবীর নামে নাম করে নিই। সো এটা ছিল একটি চাবির রিং, আই মিন বডি বিল্ডার টাইপের চাবির রিং ঝুলানো। যেহেতু আমি জিম ফ্রিক,
সো দ্যাটস ওয়াই চাবির রিংটা অর্ডার করা। আরও কি আছে? ও এটা এটা কি আপনাদের পরে বলি, এটা তাকে বলি। এটা হচ্ছে আপনার দাঁত খিলানি বলে বাংলাদেশে, যারা এই কারণে ইউজ করেন। আই মিন ভালোভাবে বলতে টুথপিক। এটা তো টুথপিক সবাই ওয়ান টাইম অবশ্যই ইউজ করছেন, তো জানেন যে মানে যেহেতু কাঠি একটা চিকন কাঠির মধ্যে থাকে। অ্যান্ড এটা হচ্ছে কি, এটা হচ্ছে পার্মানেন্ট, জাস্ট ফর মি, তাই না? একটা আমি কীভাবে খুলে আপাতত দেখি, হ্যাঁ এইভাবে, এই যে। সো এটা খুব চোখা, আই মিন ভালোভাবে দাঁড়ালো তো দাঁত চোখানোর জন্য কাজে আসবে। সো এটাই অর্ডার করা। আর এখানে যে রিং পিনটা ছিল সেটা। সো গাইস, এই ছিল আমার টেমু থেকে অর্ডার করা কিছু জিনিস, যেগুলো মানে মানুষের আমার আসলে অ্যাকচুয়ালি কি মার্কেটিংটা খুব ভাল লাগে। আমি যখনই দোকানে যাই, আমার কোনো কিছু প্রয়োজন না হলে আমি কিনে নিই। অ্যান্ড মোবাইলে অনলাইনেও যখন এইসব বাইং শপে ঢুকতে গেলে, যেমন টেমু, আমাজন, আলিবাবা, তো কিছু না কিছু অর্ডার করাই হয়। তো এরকম আর কি টুকটাক অর্ডার করা। আর সরি, আরেকটা জিনিস আছে, এটা খুব দরকারি। এটা হচ্ছে আপনার ওয়াল স্টিকার। লাইক আমি যখন চার্জারের মাথা খুঁজে পাই না, শুয়ে থাকলে খাটে যেহেতু অনেক আলসা, হাঁটলে পাই না। সো এটা একটু ওয়ালে এভাবে ফিট করে রাখলে, অ্যান্ড দেন এভাবে এটার মধ্যে আপনি চার্জার দিয়ে অথবা তার ঝুলে দেখাই। সো লাইক ধরুন এটা আমার ওয়াইলে এভাবে ঝুলানো আছে, লাগানো আছে, অ্যান্ড এই মাথাটা তো মাটির পড়ে থাকে, অথবা আপনারা সবাই জানেন। সো এটা হলে কি যেমন এভাবে থাকে। সো দ্যাটস ওয়াই এটা ইউজ করা। সো এটা প্যাকেটে থাকে। অ্যান্ড প্রাইস নিয়ে কি আমি যেখান থেকে অর্ডার করছি সেখানে সব কিছু লেখা আছে, ওগুলো স্ক্রিনশট আমি অ্যাড করে দেবো। সো দেখে নেবেন প্রাইস কীরকম। যারা সৌদিতে আছেন তারা অবশ্যই খুঁজে অর্ডার করতে পারবেন, যদি এখান থেকে কোনো হাবিজাবি পছন্দ হয়ে থাকে, এই আর কি। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। সো বাই। সো গাইস, একটা জিনিস না বললেই নয় যে আমি যদিও বিদায় নিলাম, তারপরও যে বলতে আসলাম যে কারণ টেমু থেকে জিনিসপত্র কেনাটা রিয়েলি আই মিন টাকার কোনো অপচয় হবে না, যেহেতু কম দামে ভালো জিনিস পাওয়া যায়। অনেক সময় ওরা অনেক অ্যাড দেয়, যদিও মানে যারা টেমু ইউজ করেন তারা অবশ্যই জানেন, কিন্তু আসলে এই জিনিসটা খুবই ভালো। কারণ আমি কয়েকবার টেমু থেকে জিনিসপত্র অর্ডার করছি, আমি নিরাশ হইনি, এবং একটা অর্ডার করে আরেকটা মানে এরকম আমি কোনো কিছুই পাইনি। সো আমি খারাপ কিছু বলতে পারতেছি না। টেমু থেকে জিনিসপত্র কেনা কি আসলেই ভালো আমার পক্ষ থেকে, যদিও অনেক সময় ঝামেলা হয়, কিন্তু আমার হয়নি। ব্যাড রিভিউ বলতে আমি দেওয়ার মতো কোনো ইচ্ছাও নেই, যেহেতু আমি ভালো জিনিস পাইছি। ভালো বলতে আমার মনে হয় যে আমি 2 টাকার 2 রিয়ালের জিনিস অর্ডার করলে ওই রকমই পাইছি। এই ক্যাবটাও অর্ডার করছি ওইখান থেকে। সো সেটাই আর কি, যাই হোক। সো এখন সত্যি আল্লাহ হাফেজ, বাই, অ্যান্ড ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ আবার দেখা হবে।